নমস্কার বন্ধুরা, ইপসিতা রান্নাঘরে তোমাদের স্বাগত। আমরা সাধারণত রেস্টুরেন্টে গেলে আমাদের লিস্টে কড়াই পানির অবশ্যই থাকে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া উপকরণ দিয়ে কড়াই পানির রেসিপি। আর রেসিপিটা এতটাই সহজ হবে যে ভিডিওটা পুরোটা দেখে নিলে তোমরা আজই বাড়িতে বানাতে চাইবে। আর হ্যাঁ, ভিডিওতে থাকছে পারফেক্ট রেস্টুরেন্টের মতো কড়াই পানির বানানোর কিছু টিপস। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো তাহলে ঝটপট শুরু করি আজকের রেসিপি। কড়াই পানির বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম পরিমাণে পনির। পনিরটা আমি একটু বড় কিউব করে কেটে নিয়েছি। কড়াই পানিরের জন্য যে মশলাটা তৈরি করব তার জন্য প্রথমেই লাগছে 2 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, দিচ্ছি সামান্য কয়েকটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, দুটো দারচিনি টুকরো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম কিছু লবঙ্গ এবং এলাচ, আর দিচ্ছি দুটো কাশ্মীরি শুকনো লঙ্কা। ধনে, জিরে, গোলমরিচ, মৌরি, গোটা গরম মশলা এবং কাশ্মীরি শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো মতো গরম হয়ে এলে গোটা মশলাগুলো সব ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমেই মশলাটা হালকা একটু ভেজে নেব। গোটা মশলাগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মশলা থেকে এরকম ধোঁয়া উঠতে থাকলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ফ্রাই প্যানের মধ্যেই মশলাগুলো রেখে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিট ফ্রাই প্যানের মধ্যেই মশলাটা রেখে দিয়েছিলাম। এখন মশলাটা একটা অন্য প্লেটে নিয়ে ঠান্ডা করে নেব, তারপরে মশলাটা পাউডার করে নেব। ওদিকে মশলাটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এখন পনিরগুলো ভেজে নেওয়ার জন্য ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে এলে কেটে রাখা পনিরগুলোকে আগে ভেজে নেব। কড়াই পানিরের ক্ষেত্রে পনিরটা না ভাজলেও চলে, কিন্তু আমি এখানে পনিরটা একটু ভেজে নিচ্ছি, তাতে পনিরের কালারটা খুব ভালো আসবে। হাই ফ্লেমে পনিরগুলো একটু লালচে করে ভেজে নেব। পনিরগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে পনিরগুলো আবার শক্ত হয়ে যাবে। এখন পনিরগুলো আমি তুলে একটা অন্য প্লেটে রেখে দিচ্ছি। তোমরা বাড়িতে যখনই পনিরের কোনো রেসিপি বানাবে তখন সবসময় চেষ্টা করবে পনিরটা যেন একটু ফ্রেশ হয়, এতে পনিরগুলো নর্মালি খুব সফট হয়। পনির ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি ভেজে নিচ্ছি ক্যাপসিকাম। হাই ফ্লেমে ক্যাপসিকামটা হালকা একটু ভেজে নেব। ক্যাপসিকামগুলো হালকা তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ব্যাস এইটুকু ভাজলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন ক্যাপসিকামটাও তুলে অন্য প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে পেঁয়াজটাও একটু ভেজে নেব। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে হালকা একটু ভেজে নিচ্ছি। জাস্ট 2 মিনিট এভাবে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। একইভাবে পেঁয়াজটাও আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি। এবার কড়াই পানিরের গ্রেভির জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, পেঁয়াজটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি 2টো টমেটো ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কয়েকটা আদার টুকরো, দিয়ে দিলাম বেশ কিছু রসুন, 6 থেকে 7টা কাজু বাদাম, ঝালের জন্য দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ভালো করে একটু মিশিয়ে দিলাম। টমেটোটাকে সফট করার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। লবণটা দেওয়া হলে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। লবণ দিয়ে মিনিট 2 একটু ওয়েট করব যাতে টমেটো থেকে জলটা রিলিজ হতে থাকে। টমেটোটা কিন্তু আস্তে আস্তে বেশ সফট হয়ে এসেছে। এবারে টমেটোর এক্সট্রা জলটা একটু শুকিয়ে নিতে হবে। টমেটো থেকে রিলিজ হওয়া এক্সট্রা জলটা এখন শুকনো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই মশলাটা একটু ঠান্ডা করে নেব। তারপরে এটা আমি মিক্সিতে দিয়ে খুব ভালো মতো একটা পেস্ট তৈরি করব। কড়াই পানিরের গ্রেভিটা তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা,
তেজপাতা দেওয়ার পর গ্রেভির জন্য যে মশলাটা তৈরি করেছিলাম তার আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা কড়াইয়ে দিয়ে তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে কিছু বেসিক মশলা দেব। টমেটোটা সফট করার জন্য মশলার মধ্যে আমি আগে লবণ ব্যবহার করেছি, তাই আমি খুব সামান্য একটু লবণ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এবং আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। সব মশলাটা এখনই দিচ্ছি না। গুঁড়ো মশলাটা গ্রেভির সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেলটা সেপারেট হচ্ছে। লো ফ্লেমে 5 মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে ফ্রেশ ক্রিমটা নাও দিতে পারো। আমি বাড়িতে এভাবেই কড়াই পনির বানাই, তাই আমি এখানে ফ্রেশ ক্রিমটা ব্যবহার করছি। ফ্রেশ ক্রিম দেওয়ার পর আরও 2 মিনিট সময় মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে এখন হালকা তেল সেপারেট হতে লেগেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি এবং প্রায় 1 মিনিট সময় আরও রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিও রিলেটেড কোনো সাজেশন থাকলে আমাকে কমেন্টে জানিও। জলটা দিয়ে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে একই সাথে দিয়ে দেবো ভেজে রাখা পনিরটা। পনিরটা দিয়েও গ্রেভির সাথে মিশিয়ে নেব। এবারে লো ফ্লেমে 6 মিনিট মতো সময় নিয়ে কড়াই পানিরটা রান্না করে নেব। 6 মিনিট মতো ঢাকা দিয়ে গ্রেভিটা রান্না করে নিয়েছি। পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু গ্রেভির সাথে মিশে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সবশেষে আমি দিয়ে দেবো আরও 1 চামচ পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কাসুরি মেথি। ভাজা মশলা আর কাসুরি মেথিটা দিয়ে গ্রেভির সাথে আবার একবার ভালো করে মিশিয়ে নেব। কড়াই পানির আমাদের একদম রেডি। সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার। বাটারটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রেস্টিং টাইমে রেখে কড়াই পানির আমি সার্ভ করব। দেখলে তো কড়াই পানির বানানো কতটা সহজ। তোমরা অবশ্যই এটা বাড়িতে একবার বানিও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য এক রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।